রিংটোন কিভাবে ডাউনলোড করবেন, ভালো এবং সুন্দর সুন্দর রিংটোন কোথায় পাবেন, এরকম প্রশ্ন যদি আপনাদের মনে এসে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। বলিউড, হলিউড বা বাংলাদেশি যে কোনো ট্রেন্ডিং টপিকের রিংটোন যদি আপনি ডাউনলোড করতে চান, সেই সকল রিংটোনগুলো আজকের এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। সুন্দর এবং চমৎকার রিংটোন ডাউনলোড করার জন্য অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। কিভাবে ডাউনলোড করবেন একটু পরে দেখা দিচ্ছি। একেবারে লাস্টের দিকে আমরা এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাব। এই অ্যাপসটিকে আমরা প্রথমবার ওপেন করে নেব। অ্যাপ্লিকেশনটি প্রথমবার ওপেন করলে এরকম ইন্টারফেসটি চলে আসবে। এখান থেকে মূলত আপনি উপরে দেখতে পারবেন ওয়ালপেপার লেখা চলে আসবে। মূলত এটি একটি ওয়ালপেপার অ্যাপ্লিকেশন, কিন্তু এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি কিন্তু চমৎকার ভাইরাল রিংটোনগুলো পেয়ে যাবেন। রিংটোনগুলো সার্চ করার জন্য ফার্স্ট অফ অল আপনাদের যে কাজটি করতে হবে, উপর থেকে দেখতে পারবেন 3 ডট বার, এটার উপর ক্লিক করবেন। তারপর এখানে ভিডিও ওয়ালপেপার, রিংটোন, নোটিফিকেশন সাউন্ড, আপনারা রিংটোনে ক্লিক করে নেবেন। রিংটোনে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এরকম ইন্টারফেসটি পেয়ে যাবেন এবং নিচে দেখতে পারবেন পপুলার, এবং পপুলারের নিচে রিংটোন শো হবে। এখান থেকে আমরা যদি রিংটোনগুলোকে প্লে করি, हेलो उठा लो फोन आया। তো এখান থেকে কিন্তু ভাইরাল সব ধরনের রিংটোনগুলো আপনি ট্রেন্ডিং এবং পপুলার অপশনে কিন্তু দেখতে পারবেন। তাছাড়া আপনি উপর থেকে ক্যাটাগরি দেখতে পারবেন। যদি ক্যাটাগরিতে ক্লিক করেন, ক্যাটাগরিতে চলে আসার পর এখান থেকে বিভিন্ন ক্যাটাগরি রিংটোনগুলো দেখতে পারবেন। ট্রেন্ডিং, রিসেন্ট, অল্টারনেটিভ, অ্যানিমেলস, ব্লুজ, বলিউড। আপনি যদি ট্রেন্ডিংয়ে ক্লিক করেন তাহলে বর্তমানে যে ভাইরাল রিংটোনগুলো আছে সেই রিংটোনগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। যত পুরনো রিংটোন আছে, যত নতুন রিংটোন আছে, সব ধরনের রিংটোন এই অ্যাপ্লিকেশন থেকে পেয়ে যাবেন। এখন আমরা চলে যাব বলিউডে। যেহেতু আমি ভিডিও শুরুতে আপনাদের বলেছিলাম বলিউডের রিংটোনগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। বলিউডের কিছু ভাইরাল সং আছে, সেই সঙের উপরও কিন্তু রিংটোন তৈরি হয়। তো এখান থেকে খুবই চমৎকার রিংটোনগুলো আছে, খুবই সুন্দর গানের রিংটোনগুলো কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। এবং ধরুন আপনি চাচ্ছেন যে আপনি যে কোনো একটি স্পেসিফিক রিংটোনকে সার্চ করে ডাউনলোড করবেন, সেটাও কিন্তু আপনি পারবেন। এখানে আপনি সার্চ অপশনে ক্লিক করে সার্চ করবেন কেজিএফ, বা যে রিংটোনটি আপনাদের পছন্দ সেই রিংটোনের নাম লিখবেন। দেখুন এখান থেকে আমি কেজিএফ লেখার সাথে সাথে এখানে কি আছে সার্চের রেজাল্টে কিন্তু সেটাও দেখাচ্ছে। ওয়ালপেপার, ভিডিও ওয়ালপেপার, কালেকশন, রিংটোন। আমরা রিংটোনে ক্লিক করে নিব এবং এখান থেকে আমরা 386টি রিংটোন পেয়ে যাব ডিফারেন্ট স্টাইলে। আমরা কিন্তু সেগুলোকে এখান থেকে প্লে করতে পারবো। এখন আমরা দেখব কিভাবে এই রিংটোনকে আপনি আপনার ফোনের সাথে সেট করবেন। তো এখান থেকে আমাদের রিংটোনকে সেভ করার জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে, যে কোনো একটি রিংটোনকে সিলেক্ট করে নিতে হবে। ধরুন আমি রিসিভ ইউর কলে রিংটোনটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচে দেখতে পারবেন ডাউনলোড অপশন, আপনি ডাউনলোডের উপর ক্লিক করে নেবেন। ডাউনলোডের উপর ক্লিক করার পর এখান থেকে কয়েকটি অপশন চলে আসবে, অর্থাৎ আপনি রিংটোনটি কয়টি জায়গায় সেভ করতে পারবেন। সেট এস রিংটোন, সেট নোটিফিকেশন, সেট অ্যালার্ম সাউন্ড, সেট কন্ট্যাক্ট রিংটোন এবং সেভ টু মিডিয়া ফোল্ডার। আপনি এটাকে ডাউনলোড করে রেখেও দিতে পারবেন, আবার চাইলে এখান থেকে সরাসরি রিংটোনকে সেটও করতে পারবেন। তো আমরা কি করব, সেট রিংটোনের উপর ক্লিক করে নিব। সেট রিংটোনের উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন স্ট্যান্ডার্ড রিংটোন আপডেটেড, এই লেখাটি চলে আসবে। যখন এই লেখাটি শো হবে মনে করবেন যে আপনাদের ফোনে এই রিংটোনটি এখন সেট হয়ে গেছে। চলুন এখন আমরা দেখব কিভাবে অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করতে হয়। অ্যাপটিকে ইনস্টল করা একেবারে ইজি কাজ। চলে যাবেন প্লে স্টোরে, দেন এখান থেকে সার্চ করবেন ZEDGE লিখে। ZEDGE লিখে টাইপ করার পর ফার্স্ট যে অ্যাপ্লিকেশনটি দেখতে পারবো, এই অ্যাপটিকে জাস্ট আমাদের একবার ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। তো আপনাদের মধ্যে যারা আছেন রিংটোনকে সেভ করতে চান, আশা করবো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেকটাই কাজে লেগেছে। যদি আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।